বন্ধুরা, ভারতীয় রেলের পক্ষ থেকে আবার অ্যাপ্রেন্টিস পদে ফর্ম ফিল আপ করার নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। এটা হলো নর্দার্ন রেলে নিউ দিল্লির পক্ষ থেকে নোটিফিকেশনটা প্রকাশ করেছে। এখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ছেলে মেয়ে অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে। এখন আইটিআই করার একটাই ফায়দা হলো, তোমাদের যখন রেলের স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হবে কিন্তু 20% রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। তোমরা প্রথমেই নোটিফিকেশন আমি দেখতে পাচ্ছ, প্রথমেই তোমরা কিন্তু নোটিফিকেশন নাম্বার এবং এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ 4/12/2023 কিন্তু নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। ঠিক আছে, আপনি এখানে শুধুমাত্র তোমরা যারা ফর্ম ফিল আপ করবে এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে বলছে অনলাইন অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড ফ্রম এলিজিবলি ক্যান্ডিডেট। ঠিক আছে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তুমি এখানে আবেদন করতে পারবে, তুমি যদি আবেদন করতে চাও। ঠিক আছে, এবার তোমরা তো ইম্পর্টেন্ট ডিটেলসটা দেখে নিই, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেটা একটু দেখে নিই। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ওপেনিং বলছে ডেট দ্য টাইম অফ ওপেনিং অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে দেওয়া হচ্ছে 11/12/2023, অর্থাৎ তোমাদের কিন্তু ডিসেম্বর মাসের 11 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ডেট অ্যান্ড টাইমস অ্যান্ড ক্লোজিং অ্যান্ড ওপেনিং অ্যাপ্লিকেশন, অর্থাৎ তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের 11/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 11 তারিখ কিন্তু ফর্ম ফিল আপ চলবে। 2024 সালের জানুয়ারি মাসের 11 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং এক্সপ্রেস ডেট অফ ডিসিপ্লিন মেরিট লিস্ট, অর্থাৎ মেরিট লিস্ট প্রকাশিত হবে তোমার 2024 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ। তোমাদের 12 তারিখে তুমি এখানে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে ফেব্রুয়ারি মাসে। ঠিক আছে, এবার চলো দেখে নিই তোমাদের কোয়ালিফিকেশন, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন এবং ফর্ম ফিল আপ করতে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন কী লাগবে এটা দেখে নাও। তোমাদের এখানে কিন্তু বলছে তোমাদের নোটিফিকেশন অনুযায়ী 4/12/2023 অনুযায়ী তোমাদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। তা বলছে দ্য ক্যান্ডিডেট মাস্ট হ্যাভ পাসড এসএসসি ম্যাট্রিকুলেশন 10 দ্যাট ক্লাস এক্সামিনেশন ফর ইটস equivalent 10+2 with minimum 50% mark in arrangements from a recognized board and must have passed ITI relevant trade issued by NCBT SCBT recognized by government of India। অর্থাৎ তোমাদের কিন্তু মাধ্যমিক সাথে আইটিআই পাস করতে হবে। মাধ্যমিকে তোমাদের কিন্তু 50% মার্ক লাগবে এবং তোমাদের কিন্তু এনসিবিটি এবং এসসিবিটি যে কোনো একটা বোর্ড থেকে আইটিআই পাস করলে তুমি কিন্তু এখানে ফর্ম ফিল আপটা করতে পারবে। ঠিক আছে, তোমাদের এগ লিমিট দেখে নাও, অর্থাৎ তোমাদের বয়স কত লাগবে ফর্ম ফিল আপ করতে। তোমাদের বয়সটা অর্থাৎ অ্যাপ্লিকেশনের তোমাদের বয়স ধরতে হবে 11/1/2024 অনুযায়ী। দ্য ক্যান্ডিডেট শুড হ্যাভ কমপ্লিট 15 ইয়ার এগ অফ দ্য শুড নট হ্যাভ কমপ্লিট 24 ইয়ার, অর্থাৎ তোমাদের কিন্তু 15 থেকে 24 বছর বয়সের মধ্যে তোমাদের বয়স হতে হবে। ঠিক আছে, এর মধ্যে তুমি কিন্তু বয়সটা ফর্ম ফিল আপ করতে পারো। এটা কিন্তু জেনারেল ক্যাটাগরির জন্য। এবং তুমি যদি এসসি ক্যান্ডিডেট হও তাহলে কিন্তু 24 বছরের পর 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ, তার মধ্যে তুমি পেয়ে যাচ্ছ 29 বছর বয়স এবং এসসি হলে। এবং ওবিসি হলে তুমি পেয়ে যাচ্ছ 3 বছরের ছাড়, অতএব তোমাদের বয়স হতে হবে 27 বছর। ঠিক আছে, এমনি জেনারেল ছেলেমেয়েদের 24 বছর, তাছাড়া 5 বছরের যে 3 বছরের যে ছাড়টা পাও ক্যাটাগরি অনুযায়ী সেই ছাড়টা তুমি কিন্তু এখানে পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফিস, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে তোমাদের কত টাকা লাগবে সেটাও একটু দেখে নাও। এখানে শুধুমাত্র জেনারেল ছেলেমেয়েদের করতে 100 টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে। তাছাড়া এসসি এসটি এখানে নো ফিস, এখানে নো ফিস পেইড দ্য এসসি এসটি পিডাব্লিউ এবং ওমেন ক্যান্ডিডেট। এবং তোমরা যারা শিডিউল কাস্টের ছেলেমেয়েরা আছো তাদের কিন্তু কোনো ফিস লাগবে না ফর্ম ফিল আপ করতে, অতএব তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপটা করতেই পারো। মোড অফ সিলেকশন এবং সিলেকশন প্রসেসটা কি সেটা তো দেখে নাও। এখানে কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি, কারণ আইটিআই অ্যাপ্রেন্টিস কিন্তু বিভিন্ন দপ্তরে কিন্তু এখানে অ্যাপ্রেন্টিস পদে এই বছর ফর্ম বেরিয়ে এসছে। প্রত্যেকটা অ্যাপ্রেন্টিস পদে একই নিয়ম রেলের ক্ষেত্রে। তোমাদের কিন্তু মাধ্যমিক অর্থাৎ ম্যাট্রিকুলেশন এবং তোমাদের কিন্তু আইটিআই এক্সামের অ্যাভারেজ করে তোমাদের কিন্তু বোথ, অর্থাৎ এখানে ইকুয়ালি ওয়েট অ্যান্ড বোথ, অর্থাৎ তোমাদের কিন্তু মাধ্যমিক এবং আইটিআই পাস, অর্থাৎ 10+ আইটিআই পাস করেছো তোমরা, তোমাদের যে নাম্বারটা পেয়েছো সেই দুটো নাম্বার যোগ করে তোমাদের কিন্তু একটা মেরিট লিস্ট অর্থাৎ শর্ট লিস্ট ক্যান্ডিডেট তৈরি করা হবে। সেখান থেকে তোমাদের কিন্তু সিলেক্ট করা হবে। এখানে কিন্তু কোনো মাত্র পরীক্ষা হয় না। ঠিক আছে, কোনো পরীক্ষা হয় না, শুধুমাত্র মেরিট লিস্টের মাধ্যমেই তুমি কিন্তু এখানে চান্সটা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, কোনো পরীক্ষা তোমাদের কিন্তু এখানে হবে না। এরপর মেডিকেল স্ট্যান্ডার্ড, অর্থাৎ তুমি কিন্তু ফর্ম ফিল আপের পর তোমাদের কিন্তু মেডিকেল সার্টিফিকেট সহ তোমাদের কিন্তু ওখানে যদি সিলেক্ট হও তোমাদের কিন্তু সেখানে যেতে হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিয়ে। ঠিক আছে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিয়ে তাহলে তুমি কিন্তু ওখানে যেতে পারবে। তুমি কিন্তু এখানে অনলাইনের মাধ্যমেই প্রথমেই বলে দিয়েছিলাম, অনলাইনের মাধ্যমে তুমি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তুমি সেখান থেকেও কিন্তু ফর্ম ফিল আপটা করে নিতে পারবে ডিসক্রিপশন লিঙ্কের মাধ্যমে। ঠিক আছে, এবং ফর্ম ফিল আপ করতে তোমাদের কী কী লাগবে সেটা একটু দেখে নাও। তুমি যদি ফর্ম ফিল আপ করো, তোমাদের ফর্ম ফিল আপ করতে তোমাদের লাগবে বলছেন অ্যাপ্লিকেশন অনলাইন ফর্ম ফিল আপ করতে তোমাদের কিন্তু বলছে প্রুফ অফ ডেট অফ বার্থ, অর্থাৎ ডেট অফ বার্থ প্রমাণের জন্য কিন্তু তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হলেই হবে। প্রুফ অফ এসেনশিয়াল কোয়ালিফিকেশন, অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট লাগবে এবং আইটিআই সার্টিফিকেটের মার্কশিট লাগবে।
ঠিক আছে। এবং ন্যাশনাল ট্রেড এবং এনসিএটিভিটির সার্টিফিকেট লাগবে। তুমি যদি কাস্টের থেকে বিলং করো তাহলে SC/ST ক্যান্ডিডেট সার্টিফিকেট লাগবে, এবং পিডাব্লিউ সার্টিফিকেট হলে তুমি পিডাব্লিউ ক্যান্ডিডেট হলে তুমি কিন্তু পিডাব্লিউর অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট লাগবে। এগুলোই তোমাদের কিন্তু লাগবে ফর্ম ফিল আপ করতে, ঠিক আছে। এবার কোন ডিভিশন অনুযায়ী কোথায় কতগুলো সিট আছে এটা দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ লখনৌ কিন্তু এখানে সিট আছে তোমাদের দেখতে পাচ্ছ। লখনৌ ডিভিশন তোমাদের সিটগুলো দেখে নাও। লখনৌ ডিভিশনে তোমরা দেখতে পাচ্ছ মেশিনিস্ট, ইলেকট্রিশিয়ান, ফিটার, কার্পেন্টার, এখানে মোট টোটাল কিন্তু 335টা সিট লখনৌ ডিভিশনে, ঠিক আছে। তাছাড়া লখনৌ ডিভিশনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ট্রেড এবং বিভিন্ন রকম ডিভিশন। তারপর দেখছো ব্রিজ ওয়ার্কশপে CBL দেখতে পাচ্ছ, ফিটার, MMV, ফরগেস্ট হেড, টিচার, ওয়েল্ডার, পেইন্টার, মেশিনিস্ট, টার্নার, মেটেরিয়ালেশন, হ্যান্ডিং, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক্যারেজ ওয়ার্কশপ MVLKO, অর্থাৎ লখনৌ তোমরা দেখতে পাচ্ছ কার্পেন্টার, ফিটার, পেইন্টার, টিমনার, মেশিনিস্ট, ওয়েল্ডার, ঠিক আছে। টোটাল 374টা পোস্ট। এবং রোলিং স্টকস ওয়ার্কশপ ক্যারেজে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ট্রেড রয়েছে। ফর্ম ফিল আপের সময় তোমরা কিন্তু এই যে ট্রেডগুলো অর্থাৎ যে ডিভিশনে বিভিন্ন রকম তোমাদের ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কিন্তু ভাগ করে দেওয়া আছে যে সিট সংখ্যা, সেটা কিন্তু ভালো করে দেখে নেবে এবং তোমাদের যেখানে ভালো সিট মনে হবে এবং তোমাদের যেটা সুবিধা হবে সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। সেখানে তুমি ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। দেখো বিভিন্ন রকম এখান থেকে দিল্লি ডিভিশনে তোমরা দেখতে পাচ্ছ, দিল্লি ডিভিশন দেখতে বিভিন্ন রকম ট্রেড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপটা চলছে এবং সেই ট্রেড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। তোমরা দেখে নাও ভালো করে, আমি আস্তে আস্তে টানছি। ফিরোজপুরে তোমরা দেখতে পাচ্ছ ফিরোজপুরে কিন্তু বিভিন্ন রকম ডিভিশনে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম সিট রয়েছে, টার্নার, ইলেকট্রিশিয়ান, ফিটার, ওয়েল্ডার, কার্পেন্টার, ঠিক আছে, ফিরোজপুর ডিভিশনে। এই সিট সংখ্যা তোমরা ভালো করে দেখে নেবে এবং ফর্ম ফিল আপের সময় তোমরা আগে থেকে এই নোটিফিকেশনটা ভালো করে দেখে নেবে এবং ফর্ম ফিল আপ করার সময় তাদের তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। এবং তুমি কিন্তু যদি এখানে অ্যাপ্লিকেশনে তুমি যদি চান্স পাও তাহলে তোমাদের কিন্তু মাসে কিন্তু তোমাদের কিন্তু 7,000 টাকা প্লাস 7,000 থেকে 8,000 প্লাস 9,000, অর্থাৎ 8,000 টাকা বা 9,000 টাকা তোমাদের কিন্তু জায়গা অনুযায়ী তোমাদের কিন্তু স্টাইপেন্ড দেওয়া হয়। 8,000 বা 9,000 টাকা কিন্তু তুমি প্রত্যেক মাসে পেয়ে যাবে, অর্থাৎ 1 বছরের ট্রেনিং। তুমি যদি 1 বছরের ট্রেনিংটা করে নিতে পারো তাহলে তোমাদের কিন্তু যখন রেলের থেকে নিয়োগ করা হবে তখন 20% সিট রিজার্ভ থাকবে এবং খুব কম কাট অফ মার্কে তুমি কিন্তু রেলের স্থায়ী পদে চাকরিটা পেয়ে যাবে। অতএব তোমাদের নর্দার্ন রেলওয়ে অর্থাৎ দিল্লির পক্ষ থেকে যে অ্যাপ্রেন্টিস পদে ফর্ম ফিল আপটা বেরিয়েছে, তোমার যদি যোগ্যতা থাকে তুমি অবশ্যই ফর্ম ফিল আপটা করো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো চাকরি সংক্রান্ত এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।